শীতের নিষ্প্রাণ প্রকৃতিকে বিদায় জানিয়ে নবজীবন নিয়ে আসে বসন্ত। এই ঋতুতেই গাছে গাছে নতুন পত্রপল্লবের পাশাপাশি ফুটে ওঠে বাহারি রঙের ফুল। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসও বসন্তের ছোঁয়ায় হয়ে উঠেছে বর্ণিল, প্রাণবন্ত ও উৎসবমুখর। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হাজারো ফুলের মধ্যে মুগ্ধতা ছড়াচ্ছে দুর্লভ প্রজাতির ফাল্গুন মঞ্জুরি ফুল। সারা বছর জুড়ে গাছগুলি গাঢ় সবুজ পাতায় ছেয়ে থাকলেও শীতে পাতা ঝরে মার্চের শেষ পর্যন্ত পাতাহীন ন্যাড়া শাখাগুলো ফুলে ফুলে ভরে ওঠে। পত্রহীন শাখাগুলি থোকায় থোকায় গুচ্ছ ফুলে ভরে ওঠে। ভ্রমর আর মৌমাছিদের আনাগোনা চোখে পড়ার মতো। ফাল্গুন মঞ্জুরি ফুলগুলি উজ্জ্বল গোলাপি রঙের সাথে সাদার মিশেলে গোড়ায় ফ্যাকাশে হলুদ দাগ টানা। এর সৌন্দর্য মুগ্ধ করে শিক্ষার্থীদের। প্রায় শতাধিক প্রজাতিরও বেশি ফুলের গাছ রয়েছে। এক এক ফুল এক এক সময়ে ফোটে। এই বসন্তের সময় এই যে বসন্ত মঞ্জুরি ফুলটি আপনারা দেখছেন, এটি ফুলের কিন্তু আলাদা একটা সৌন্দর্য রয়েছে। একই সাথে আমরা দেখি আরও অনেক ধরনের ফুল ফুটেছে। এই ফুলগুলো দেখার জন্য দর্শনার্থীরা আমাদের ক্যাম্পাসে আসছেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমরা যে 4 শতাধিক প্রজাতির গাছ লাগিয়েছি তারই একটি হচ্ছে গ্লিরিসিডিয়া। এটাকে বাংলায় বসন্ত মঞ্জুরিও বলে, সারঙ্গও বলে। এই গাছ খুব একটা দেখা যায় না, বাংলাদেশে এই গাছের সংখ্যা খুবই কম। ফাল্গুন মঞ্জুরি গাছটির আদি নিবাস মেক্সিকোতে। মেক্সিকান এই গাছটি বাংলাদেশে খুব ভালোভাবেই মানিয়ে নিয়েছে। এই গাছ থেকে ডাল কেটে মাটিতে পুঁতে দিলেই দ্রুতই নিজেদের জায়গা করে নেয়। এই ফুলটা আমি মনে করি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে বৃক্ষ বৈচিত্র্য সেটাকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে। এই কারণে বলছি যে এই গাছের যে রূপ, এই গাছের যা বেড়ে ওঠা, এই গাছটা দুটো ঘটনা। একটা হচ্ছে যারা সৌন্দর্য পিপাসু তাদের সৌন্দর্য মেটানোর কাজে এই গাছ ভূমিকা রাখবে। আর এই গাছ যখন এই মৌসুমে যখন ফুল হয়, এই গাছে কিন্তু পাতা থাকে, পাতাগুলোও কিন্তু সুন্দর, কিন্তু যখন ফুল হয় তখন তার আগে সব পাতা ঝরে যায়, সব পাতা ঝরে গিয়ে পুরো গাছটাই ফুল হয়ে ওঠে। খুব দ্রুত বাড়ে এবং কোনো যত্ন ছাড়াই টিকে থাকে। এটি একটি মাঝারি আকারের কাঁটাবিহীন গাছ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস যেন বৃক্ষের জাদুঘরে পরিণত হয়েছে। এখানে 400রও বেশি দুর্লভ প্রজাতির ফুল ফলের বৃক্ষ রয়েছে, যা বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে।